এ বাপরে, এটা আমি কি দেখছি? আমাদের বাড়ির সামনে তো কে যেন একটা মোটরসাইকেল রেখে গেছে। তাড়াতাড়ি করে মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে রংগুলা ঢুকিয়ে দেই। আসলে বন্ধুরা, আমি অনেকদিন ধরেই ভাবতেছি মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে রং ঢুকিয়ে দেখবো কি হয়। আজকে তো দেখি আমাদের বাড়ির সামনে মোটরসাইকেলটা কে যেন রেখে কোথাও গেছে, তাই তো আজকে মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে রং ঢুকিয়ে দেখবো কি হয়। কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা, শেষে যখন মোটরসাইকেলটি স্টার্ট দিল তখন তো রংগুলা বের হয়ে আসছিল, তা দেখতে অনেক ভালো লাগছিল।